আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ড্রিম উইথ মাই বেলকনি গার্ডেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আমি এই রেন লিলি গাছটি কিনে নিয়ে এসেছিলাম, প্রায় 15 থেকে 20 দিন হবে। বিভিন্ন ব্যস্ততার কারণে এটাকে পটিং করা হয়নি। আজকে আমি এটা কিভাবে পটিং করব, কিভাবে টবে লাগাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রেইন লিলি আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন বর্ণের হয়ে থাকে। তো আমি সাদাটা কেন চুজ করলাম? সাদা মানে আসলে শুদ্ধতা, সাদা মানে পবিত্রতা। সাদা জিনিসটা রঙটা দেখলে কেমন যেন নিজেকে পবিত্র পবিত্র মনে হয়। আর সেই দৃষ্টিকোণ থেকে আমার এই সাদা রেইন লিলিটা নিয়ে আসা। আমি প্রথমে প্যাকেটটাকে কেচি দিয়ে কেটে নিব। কেটে নিয়েছি এবং এটা একটা দইয়ের হাঁড়ি ছিল আমার বাসায়। আমার কাছে মনে হয়েছে এর চেয়ে বেশি উচ্চতায় রেন লিলি লাগালে বেশি ভালোই হতো, কিন্তু আমার কাছে দইয়ের হাঁড়িটাই ছিল আর বড় টব ছিল না, যেহেতু গাছটা প্রায় মরে যাচ্ছে ভাব। তো ইমার্জেন্সিভাবে লাগানো দরকার বিধায় আমি আপাতত এটাতে লাগিয়েছি। পরে আবার যখন রিপোর্টিং করব তখন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যে মাটিটা আসলে এখানে ছিল সেই মাটিটা দিয়েই আমি এটাকে লাগিয়ে নিব এবং যে ডালগুলো মরে গিয়েছে, যেগুলো হলুদ বর্ণ ধারণ করেছে, সেই ডালগুলো আমি এভাবে ছাটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে সুন্দর করে হলুদ ডালপালাগুলো ছাটিয়ে নিলাম এবং যে বাল্বগুলো যেন প্রত্যেকটা বাল্ব যেন মাটিতে ঢাকা পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি প্রত্যেকটা বাল্ব মাটি দিয়ে ঢেকে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাটি দিয়ে কিভাবে রেন লিলির বাল্বগুলো ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে দেওয়ার পর যে ডালপালাগুলো যেভাবে ছড়িয়ে আছে, ডালগুলোকে যদি আমি ছাটিয়ে দিই তাহলে কিন্তু এই গাছে আরও নতুন রেন লিলি আসার একটা সম্ভাবনা রয়েছে। এটা আমি যে মামার কাছ থেকে নিয়েছিলাম তিনিই বলেছিলেন যে ডালগুলো একটু কেটে দেওয়ার জন্য। তো সেই জন্যই আমি এখন কি করব, এই ডালগুলোকে হাফ কেটে দিব। আমার কিন্তু রেন লিলি পটিং করা শেষ। দেখতেই পাচ্ছেন এটি কিছুদিন পরে, 7 দিন পরে দেখেন দুটো রেন লিলির ছোট ছোট কলি বের হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার যখন এটাতে ফুল আসবে তখন আমি আপনাদেরকে আরেকটা ছবি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দুটো কলি বের হয়েছে আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, আমি কিন্তু এখানে বৃষ্টির পানিও দিয়েছি। রেন লিলি, রেন কথাটার মানেই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি পেলে এই গাছটা একেবারে তরতাজা হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আরও নতুন কিছু ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আবার হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।